আসসালামু আলাইকুম। কিং অফ ল্যাপটপ সলিউশনের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইউসুফ বলছি। 2018-তে আমি একটি নতুন সাবজেক্ট নিয়ে আপনাদেরকে ক্লাস দেখাবো এবং চেষ্টা করব ভালো ভালো ল্যাপটপ ল্যাপটপের উপরে ভালো ভালো টিউটোরিয়াল দেওয়ার এবং শিক্ষণীয় যেগুলো যদি বাংলাদেশে কেউ এইভাবে টিউটোরিয়াল করেনি সেই দিক থেকে লক্ষ্য করেই আজ আমি একটা টিউটোরিয়াল তৈরি করার চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন। সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ধৈর্য সহকারে দেখবেন। ইনশাল্লাহ আপনারা এটা একটা সফল পাবেন। তো আমি এমন একটি ল্যাপটপ সামনে নিয়েছি যে ল্যাপটপটি হচ্ছে যে ডেলের, আপনারা দেখতে পাচ্ছেন ডেল। তো আমি ল্যাপটপটিতে অন করব। শিক্ষার্থী বন্ধু দেখতে পাচ্ছেন অলরেডি ডিসপ্লে অবস্থা দেখতে পাচ্ছেন, ডিসপ্লে এবং আমার শব্দ করতেছে। আর আমি দেখব শিক্ষার্থী বন্ধুরা কিপ্যাডে আমরা এক্সটার্নাল কিবোর্ড লাগিয়ে আমরা দেখব যে আমাদের ডিসপ্লে আছে কিনা। যেহেতু শব্দ করতেছে আমাদের ডিসপ্লে আছে কিনা দেখব। ওকে, কোন রকম আমরা ডিসপ্লে দেখতে পাচ্ছি না। আমরা বন্ধ করে আমরা আবার দেখব। না শিক্ষার্থী বন্ধু, কোন রকম ডিসপ্লে আসতেছে না। তো সেক্ষেত্রে অনেকে মনে করে যে ডিসপ্লে প্রবলেম হতে পারে, গ্রাফিক্স প্রবলেম হতে পারে, বিভিন্ন রকম প্রবলেম হতে পারে। আমরা দেখব যে কিভাবে এই ল্যাপটপটি ট্রাবল শুট করব। প্রথমেতে আমরা প্রথম আমরা যেটা জিনিস দেখব সেটা হচ্ছে যে এখানে কয়টা ভিপ সাউন্ড করে সেটা আমাদেরকে গুনতে হবে। 1 2 আবার 1 2 3 4 5 6 7 8 8টা ভিপ সাউন্ড করে। তো শিক্ষার্থী বন্ধু 8টা ভিপ সাউন্ডের কারণে আমরা একটি কোড দেখতে পাবো। সেই কোডটিতে কি আছে সেটা আমরা দেখার জন্য আমরা একটা চার্ট ওপেন করব। এই চার্টটি ওপেন করার পরই আপনারা বুঝতে পারবেন যে এই প্রবলেমটা কোথায়। ওকে শিক্ষার্থী বন্ধু, আমরা চার্টটি দেখার পর বুঝতে পারলাম যে এটাই প্রবলেম দেখাচ্ছে যে এটা আমাদের ডিসপ্লেতে ডিজিএতে প্রবলেম আছে, ডিসপ্লে বা গ্রাফিক চিপ থেকে আমাদের প্রবলেমটা করে। তো শিক্ষার্থী বন্ধু আমি এই ল্যাপটপটি আবার ওপেন করব। ওপেন করে দেখলাম যে হ্যাঁ আমার প্রবলেম সেম রয়ে গেছে। তো আমরা এখন এই কিবোর্ড আমরা কি করব, ডিসপ্লেটাকে খোলার চেষ্টা করব। খুলবো আপনাদের সামনে, এখন খুলবো। ওকে, আমরা খুলে নিলাম। আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে শিক্ষার্থী বন্ধু আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে আমরা খুলে নিলাম। ওকে, আমরা এখন খুলে নিলাম। আমরা খুললাম। শিক্ষার্থী বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি রিবন লাগানো আছে। তো কিভাবে আমরা বুঝবো যে আমাদের প্রবলেম আছে কিনা, কারণ আমরা এখানে ভোল্টেজ টেস্ট করে নিব।
তো ভোল্টেজ টেস্ট করার সময় আপনারা অবশ্যই কি করবেন, মাল্টিমিটার সামনে রাখবেন। মাল্টিমিটার সামনে রাখার পর মাল্টিমিটারকে আপনারা প্রুফ দিয়ে টেস্ট করবেন, ভোল্টেজ রাখবেন এবং এইখানে পাওয়ার দেওয়ার পর ডিসপ্লের এখানে দেখবেন যে আমাদের, হ্যাঁ দেখেন আমাদের ব্যাটারি ভোল্টেজ আসতেছে 12 ভোল্ট আসতেছে। তারপর এখানে আমাদের 3 ভোল্ট আসতেছে, এই জায়গায় আমাদের 3 ভোল্ট আসতেছে। তো সো আমাদের ডিসপ্লেতে সব ধরনের ভোল্টেজ ঠিক আছে, তাহলে আমরা ডিসপ্লেটা ঠিক আছে, ভোল্টেজ আসতেছে ডিসপ্লেতে। আমাদের এখন এই ডিসপ্লেতে আমাদের যে প্রবলেম আমরা প্রথমেতে দেখব সেটা হচ্ছে যে আমরা ডিসপ্লেটা খুললাম, এই হচ্ছে যে ডিসপ্লে। আমরা এখানে ডিসপ্লে দেখতে পাচ্ছি, এটা ডিসপ্লের কানেক্টর। আর আমরা জানি ডিসপ্লেতে এটা হচ্ছে টিকন আইসি, আপনারা একটু দেখবেন টিকন আইসি এটা। আর এটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা ডিসপ্লের ভিতরে একটা ভোল্টেজ যেটা আমাদের কনভার্টার থাকে, যেটাকে বলা হয় ডিসি টু ডিসি কনভার্টার। আর এটা হচ্ছে যে আমাদের ভোল্টেজ, যেটা হাই ভোল্টেজের জন্য আমাকে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে যে অর্থাৎ এটা আমাদেরকে কি করে, ভোল্টেজটাকে কি করে হাই ভোল্টেজে তৈরি করে নেয়। তো এই ভোল্টেজটা আমাদেরকে, এই আইসিটাকে আমাদেরকে বলা হয় ভোল্টেজ ড্রাইভার। আর এটা হচ্ছে যে আমাদের কনভার্টার, ডিসি টু ডিসি কনভার্টার, এটা হচ্ছে টিকন। এবার এখানে আমরা বায়োস দেখতে পাচ্ছি, ছোট ছোট দুটো বায়োস দেখতে পাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধু, আমরা সাধারণত ভাবে কি করব, প্রথমেতে আমরা একটি প্রোগ্রাম করে দেখব। এই ল্যাপটপের ডিসপ্লের জন্য আমরা কি করব, প্রোগ্রাম করব। তো এটা হচ্ছে যে আমাদের প্রোগ্রামার RT809F আমাদের সিরিয়াল প্রোগ্রামার। এই প্রোগ্রামারে আমরা এরকম একটা কেবল পাই। এই কেবলটি হচ্ছে যে আমাদের এটা হচ্ছে যে ইনপুট প্রোগ্রামের সাথে ইন হবে। আর এটা হচ্ছে যে এলসিডির সাথে, যেটা আমাদের এলসিডি থাকে সেটার সাথে এই কানেক্টরটা লাগবে। আর এটা হচ্ছে যে আমাদের এলইডির সাথে কানেক্টর লাগবে। তো শিক্ষার্থী বন্ধু, দুইটা আমরা এলবিডিএস কানেক্টর পাচ্ছি, একটা এলসিডির একটা এলইডির। তো আমরা এটা কিভাবে ইন করাবো সেটা আমরা একটু দেখাই শিক্ষার্থী বন্ধু। এখানে 1 2 করে দেওয়া আছে, আর প্রোগ্রামারে আমরা এখানে একটা বিন্দু পাচ্ছি, তাহলে মানে দ্যাট মিনস এই সাইডে 1। তো আমরা এটাকে এই মাউন্টারকে উঠাবো, উঠানোর পর আমরা কি করব, এইখানে যে 1 বিন্দুটা এই ঠিক এখানের 1 বিন্দুর সাথে ইন করাবো। ইন করানোর পর আমরা এই মাউন্টারটাকে লাগিয়ে দিব। লাগানোর পর আমরা এলইডির যে কানেক্টর, এলবিডিএস কানেক্টর, এই কানেক্টরটাকে আমরা এখানে লাগাবো। ওকে, আমরা এখানে লাগাবো। লাগানোর পর এখানে আমরা ঠিক মতো লাগিয়ে নিলাম। শিক্ষার্থী বন্ধু একটু ভালোভাবে লক্ষ্য রাখবেন, ঠিক মতো লাগিয়ে নিলাম। এরপর আমাদের কম্পিউটার থেকে ইউএসবি কানেক্টর নিতে হবে, যেটা এক মাথা থাকবে ইউএসবির সাথে আর এক মাথা থাকবে আমাদের বায়োস প্রোগ্রামারের সাথে। এই আমরা প্রোগ্রামার সাথে ইন করলাম। আমরা লাগানোর পর এখানে আমরা সফটওয়্যার দেখাবো, আমরা সফটওয়্যারে চলে যাব। ওকে শিক্ষার্থী বন্ধু, আমরা যখন হার্ডওয়্যার কমপ্লিট করলাম, কমপ্লিট করার পর এবার আমরা কি করব, এই সফটওয়্যারটাকে ওপেন করব, যেটা RT8
09F যে সফটওয়্যারটা আমরা দেখতে পাচ্ছি, এই সফটওয়্যারটাকে কি করব, আমরা অন করব। অন করার পর আমরা ইয়েস দিব। ইয়েস দেওয়ার পর আমাদের ওকে আসবে। ওকে, আমরা সফটওয়্যারটা দেখতে পাচ্ছি, এটা আমরা ক্যান্সেল করে দিব, আপডেট করব না। ওকে, আমরা এখন এই জায়গায় যখন সফটওয়্যারটা পাবো, তখন এখানে আমরা দেখতে পাচ্ছি স্মার্ট আইডেন্টিফাই স্মার্ট আইডি। আমরা এইটাতে আমরা ক্লিক করব এই কারণে যে আমাদের ওখানে যে বায়োস চিপটা আছে, বায়োস চিপটাকে আমরা প্রোগ্রামারের সাথে কমিউনিকেশন করা দিব। তো এখানে আমাকে বলতেছে যে 7 আইডি চিপ এখানে আমাদের থাকবে, 1 2 3 4 5 6 7টা চিপের আমাদের ক্যাটাগরি আছে। তো এই প্রোগ্রামার আমাদের এক একটা চিপের জন্য এক এক রকমের। তো আমরা দেখি এখানে 24/20 অর্থাৎ আমাদের এই যেটা সিলেক্ট আছে সেটা রাখবো, রেখে আমরা কি করব, ওকে দিব। ওকে দেওয়ার পর এখন আমরা কি করব, রিড করার পর আমরা ওল্ড ভার্সন যেটা, সেটা আমরা কি করব, ওল্ড লিখে ওল্ড বিন লিখে আমরা সেভ করব। আমরা এখানে ওল্ড নামে যে ভার্সনটা আমরা সেভ করেছিলাম সেটা এখানে দেওয়া আছে, এই হচ্ছে যে ওল্ড ভার্সন। ওকে শিক্ষার্থী বন্ধু, আমরা এখন এটা মিনিমাইজ করব। তো আমাদের বায়োস, মনিটরের যে বায়োস, এটা আমাদের নেটে বেসিক্যালি পাওয়া যায় না। কেন পাওয়া যায় না, আসেন আমরা একটু দেখি। গুগলে যাব, গুগলে গিয়ে আমরা সার্চ করব। কি সার্চ করব, যে মনিটরে আমরা যে কোডটা দেখেছিলাম সেই কোডটা হচ্ছে যে, আমরা আপনাকে দেখিয়ে দেব কোডটা কোনটা, B156X-W02। এটা আমাদের হচ্ছে যে মনিটরের ডিভাইসের, মনিটরের যে মাদারবোর্ড, সেখানে বায়োসের যেটা আছে ভার্সন, এটা ধরে আমরা বায়োস লিখব। বায়োস লিখে আমরা কি করব, সার্চ করব। সার্চ করার পর যদি আমরা পেয়ে যাই বায়োস, তাহলে তো ভালো। আর যদি আমরা বায়োস না পাই, তাহলে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, বায়োসটাকে যেভাবে হোক আমাকে কালেকশন করতে হবে। যদি কালেকশন না করি, তাহলে তো আমাদের এই ডিসপ্লেটা আজ অবধি ওকে আছে কিনা আমাদের বোঝাটা মুশকিল হয়ে যাবে। তো আমাদের নতুন একটা ডিসপ্লে লাগিয়ে বুঝে নিতে হবে যে আমাদের ডিসপ্লেটাতে ভালো আছে কি না। দেখতে পেলাম যে না, এখানে কোনো এই জাতীয় বায়োস বা কিছু নেই। দেখেন শিক্ষার্থী বন্ধু, এখানে কোনো এই জাতীয় কোনো বায়োস নেই। তাহলে আমরা কি করব, আমরা বায়োসের দরকার নেই, আমরা পিডিএফ ফাইল করব। আমরা পিডিএফ ফাইল দেখতে পাচ্ছি এখানে, আমরা এটা পিডিএফ ফাইল নামাবো, বা এখানে আমরা দেখতে পাচ্ছি এইটা আমরা নামাই। ওকে, আমরা এটা ডাবল ক্লিক করে আমরা এটা নামিয়ে নেব। সরি, আমরা এটা নামিয়ে নিই একেবারে, কারণ আমাদের লাগবে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা নামাবো, এই সেভ করব, ডেস্কটপে সেভ করব, এই যেই নামে আছে সেই নামে সেভ করব। সেভ করে আমরা ডেস্কটপে চলে যাব। এই হচ্ছে যে আমাদের ডিসপ্লের সেই কাঙ্ক্ষিত আমাদের পিডিএফ ফাইলটি। তো পিডিএফ ফাইলটি একটু ওপেন হতে সময় লাগতেছে, কারণ ওকে হলো। এরপর আমাদের এই হচ্ছে আমাদের পিডিএফ ফাইল। এখানে আমরা এটা কেন ওপেন করলাম, আমরা এখানে দেখতে পাচ্ছি মডেল নাম্বারটা হচ্ছে যে 15.6 ইঞ্চি ডিসপ্লে, আমরা জানি এটা TFT LCD।
অর্থাৎ আমাদের এটা এলসিডি দেখাচ্ছে, বাট এটা কিন্তু আসলে উইথ লাইট ব্ল্যাক লাইট হচ্ছে যে আমাদের এলইডি। আপনারা খুব লক্ষ্য করেন ডিসপ্লেটা হচ্ছে যে টিএফটি ডিসপ্লে, এলসিডি লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে, আর এখানে উইথ এলইডি ব্ল্যাক লাইট ডিসিং, অর্থাৎ ডেসিং করাটা হচ্ছে যে আমাদের এলইডিটা হচ্ছে আমাদের লাইট ইমিটিং ডায়োড, এই ডায়োডটা আমাদেরকে ব্যবহারের মাধ্যমে লাইটটার ব্ল্যাক লাইটটা আমাকে দেওয়া হচ্ছে, বাট কিন্তু এটা আমাদের এলসিডি, ডিসপ্লেটা যেটা শো হয় সেটা এলসিডি। ওকে শিক্ষার্থী বন্ধু, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের বায়োস, এই যে আমরা এখানে যে বায়োসটা দেখতে পাচ্ছি, এই বায়োসটা আমাদেরকে পেতে হবে, না হলে আমরা কি করতে পারবো না, এই সফটওয়্যারে বায়োসটা দিতে পারবো না। তো বায়োস পেতে হলে আমাকে কি করতে হবে, এখানে আমরা যেই এলসিডিটার পিডিএফ ফাইলটা দেখতে পাচ্ছি, এটা আমরা নিচের দিকে যাব, একদম নিচের দিকে। ওকে, নিচের দিকে যাওয়ার পর আমরা এখানে আমরা ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি, এখানে দেখেন ইডিআইডি ডেসক্রিপশন। আমরা যে কেবলটা একটু আগে আমরা লাগিয়েছিলাম সেই কেবলটার নাম হচ্ছে যে ইডিআইডি কেবল। তো ইডিআইডি কেবলের মাধ্যমে আমরা এখানে যেই কোডিংটা দেওয়া আছে, এখানে দেখেন হেক্সা কোডিং এবং বিন কোডিং এবং আমাদের ডেসিমেল কোডিং আমাদের দেওয়া আছে। তো এই কোডিং ধরে আমরা আমাদের বায়োস বানাতে পারবো। তো শিক্ষার্থী বন্ধু, আমরা কিভাবে বায়োসটাকে বানাই নিতে হয় সেটা আজকে আমরা দেখব। ওকে শিক্ষার্থী বন্ধু, আসেন আমরা এটা একটু বড় করে নিই। ওকে ওকে, আমরা বড় করলাম। বড় করার পর আমরা যেই জায়গায় সফটওয়্যারটা আমাদেরকে সাহায্য করবে এই কোডিং লেখার জন্য, তো সেটা আমাদেরকে নিতে হবে। সেটা হচ্ছে যে হেক্সা ওয়ার্কশপ, হেক্সা এডিটর নামে যে সফটওয়্যারটি, এটা আমাদের ওপেন করতে হবে। এই হচ্ছে আমাদের সেই সফটওয়্যারটাকে আমি একটু ছোট করব। ছোট করার পর আমরা এখানে এটা রাখবো। রাখার পর শিক্ষার্থী বন্ধু, আমাদেরকে জানতে হবে যে এই সফটওয়্যারের মাধ্যমে আমাদেরকে কোডিং করতে হবে। এটা একটা প্রোগ্রামার কোডিং। আমরা বায়োসের এডিটিংয়ের কোর্স এবং কোডিংয়ের কোর্সগুলো করিয়ে থাকি, কিভাবে বায়োস এডিটিং করতে হয়, কিভাবে বায়োস পিচিং করতে হয়, কিভাবে ক্লিন করতে হয়, টিএক্সি করতে হয়, কমপ্লিটলি আমরা এটা দেখিয়ে দিই। তো শিক্ষার্থী বন্ধু, এখন আমরা এই যে এখানে যে বায়োসটা দেখতেছি, এখানে আমরা বায়োসটা দেখে আসতেছি 256। আমরা একটু প্রপার্টিক্সে যাই, দেখে আসি। শিক্ষার্থী বন্ধু, 256 বাইটের একটা আমরা ফাইল দেখতে পাচ্ছি 256। তো শিক্ষার্থী বন্ধু, আমরা এইখানে কি করব, হেক্সা এডিটরে গিয়ে আমরা কি করব, একটা আমরা নতুন যে ফাইল খুলবো, সেটা আমরা খোলার পর এইখানে আমরা কি করব, ইনপুট করাতে হবে। এখানে আমাদেরকে কি করতে হবে, এখানে দেখেন ইনসাইডটা আছে, সেটা আমাদেরকে এখানে যা নাম্বার দিতে হবে, কত দিতে হবে, 256 আমাদের কোড এখানে দিয়ে দিতে হবে। এখানে হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি সব 0000 কোড, এখানে আমরা সব 00 দেখতে পাচ্ছি, অর্থাৎ আমাদের ব্ল্যাঙ্ক। এখন আমরা এখানে যতটুকু নিয়েছি সেখানে আমরা দেখতে পারবো শিক্ষার্থী বন্ধু 256 বাইট। আমরা একটু নিচের দিকে তাকাবো, আমরা এখানে নিচের দিকে তাকাচ্ছি, দেখতেছি 256 বাইট নামে একটা আমাদের সংখ্যা দেখতে পাচ্ছি। এই ফাইন্ডের নিচে দেখেন, ফাইন্ডের নিচে এখানে বাইট লেখা আছে। ওকে, তো শিক্ষার্থী বন্ধু, আমরা 256 বাইট নিয়েছি। এখন আমাকে কি করতে হবে, এখানে এডিট করতে হবে। কিভাবে এডিট করতে হবে, আমরা বেসিক্যালি যে এডিটটা করব সেটা হচ্ছে যে আমাদের মনে রাখতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে এডিটে এখানে আমাদের যে ভ্যালুগুলো দেওয়া আছে হেক্সা, এই হেক্সার যে কোডগুলো আছে সেই ভ্যালুগুলো আমাকে বসাতে হবে, হেক্সার কোডগুলো। শিক্ষার্থী বন্ধু, খুব মনোযোগ দিয়ে দেখবেন, এখানে এটা হচ্ছে অ্যাড্রেস। হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে যে আমাদের এটা, আর এটা হচ্ছে হেক্সা ভ্যালু। তো হেক্সা ভ্যালুটা আমরা এখানে দেখতে পাবো। তো এইখানে আমরা কি করব, এই জায়গায় আমাদের এই হেক্সা অ্যাড্রেস, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ভ্যালুগুলো থাকে হেক্সার, এখানে সেই ইয়েগুলো থাকবে। আর এখানে আমাদের হেক্সাডেসিমেল থাকবে, আর এখানে আমাদের অফসেট যেগুলো আমাদের যেটা আমাদের এই
ডেসিমেলের যেই অফসেটগুলো সেটা এখানে থাকে। ওকে, তো আমরা এখন এখানে দেখতে পাচ্ছি যে 00 আমরা লিখে দিই 00। এরপর আমরা দেখতে পাচ্ছি যে FF, আমরা FF লিখে দিই FF। এরপরে FF কয়টা, 1 2 3 4 5 6টা FF। তাহলে আমরা 1 2 3 4 5 6টা FF লিখে ফেললাম। ওকে, আমরা FF এর পর আবার 0 একবার, 00 একবার, এরপর 06 এরপরে আমাদের AF, এরপরে আমাদের EC, এরপর আমাদের 22, এরপরে আমাদের 00 কয়বার, 1 2 3 4 4বার 00। তাহলে 1 2 3 4 4বার 00 দেওয়ার পর 01, সরি আমরা 01 দিব 4বার 00 পর 1 2 3 4, হ্যাঁ 4বার পর 01, সরি 01। এরপর আমাদের 13 পর এরপর 01, এরপর আমাদের 03 আমরা একটু উপরে উঠে নিই এটা, ওকে আমরা 03 তে আসছিলাম। এবার 08 আমরা 03 পর আমাদের 08, এরপর 22, এবার 13, এরপর 78, 0A, C8, 95, 9E, 57, 54, 92, 26, 0F, 50, 54। তারপর আমরা এখানে 00 কয়বার দেখতে পাই দেখি। ওকে শিক্ষার্থী বন্ধু, 1 2 3 3বার 00, 1 2 3 3বার 00। এরপর 1 কয়বার দেখতে পাই, 1 2 3 4 5 6বার, 0 1 একবার, 2বার, 3বার, 4বার, 5বার, 6বার। 6বারের পর এখানে এই চার্ট শেষ আমার। এরপরের চার্টে আমরা চলে যাব। এই চার্টে আমরা যা দেখতেছি এখনো 1 2 3 4 5 6 7 8 9 10 বার আমাকে 01 দিতে হবে। ওকে, আমরা 10 বার 01 দিই, 1 2 3 4 5 6 7 8 9 10 বার 01 দিলাম। এরপর 12, এরপর 1B, তারপর 56, এরপর 42, 50, 00, 26, 30, 20, 18, 34। আমরা 34 এর পর আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ 34 পর্যন্ত আসছি। এরপর 00, 58, C1, 10, আবার 00 দুইবার, 1 2 10 এর পর 00 গেল 18,
এভাবে করে শিক্ষার্থী বন্ধুরা আপনারা দেখতেছেন অলরেডি আমি লেখার পর আমাদের এখানে কিছু ডাটা অলরেডি চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ডাটা দেখা যাচ্ছে, আমরা ডাটা লিখে ফেলছি। তো এইভাবে করে আমাদেরকে কমপ্লিট এখানে সম্পূর্ণ যে হেক্সার যে ভ্যালুটা এখানে ভ্যালু সম্পূর্ণ কমপ্লিট করতে হবে 256 পর্যন্ত। এখানে যতটুকু 256 পর্যন্ত আমাদের ভ্যালু আছে এই পর্যন্ত এখানে যতটুকু দূরে যায়, এই জায়গায় যতটুকু দূর যায় এখানে সম্পূর্ণটা আমাদের এখানে দেওয়া আছে। তো এই ভ্যালুগুলো আপনি যখন এখানে ইন করাবেন, ইন করার পর এরপর আপনি কি করবেন, এখান থেকে সেভে গিয়ে আপনি এখানে কি করবেন, সেভ করে নেবেন, ডেস্কটপে গিয়ে সেভ করে নেবেন। তো শিক্ষার্থী বন্ধু আমরা এভাবে এই কোড থেকে আমরা বানিয়ে নিয়েছি। আমরা এভাবে করে বানিয়ে আমরা অলরেডি কি করলাম, এই জায়গায় আমরা এটাকে সেভ করে রাখলাম। অলরেডি এটা আমাদের বানানো, এখানে দেখেন আমরা দেখতে পাচ্ছি যে 256 এটা আমাদের এভাবে বানানো আছে। বানানোর কারণে আমরা এখানে এখন এটা ইন করাবো। ওকে, আমরা ইন করিয়ে দেখি। অলরেডি আমরা এটা বানালাম, এটা হচ্ছে ওল্ড আর এটা হচ্ছে যে নিউ, এটা আমরা বানাইছি। এবার আমরা সফটওয়্যারটাকে ওপেন করব। সফটওয়্যারটাকে ওপেন করবে, এই যে আমাদের সফটওয়্যারটা ওপেন হবে। এই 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 জিনিসটাকে আমরা দেখিয়ে দিব। সফটওয়্যার ওপেন করে ওপেন করে আমরা ডেস্কটপ থেকে আমরা ওই ফাইলটা আমরা দেখিয়ে দিব, যে ফাইলটা আমরা করছিলাম। হ্যাঁ, এই যে v156xw02 এটা আমাদের বিন ফাইলটা আমরা এখানে দেখিয়ে দিব। ওপেন করব। ওপেন করার পর আমরা এবার রাইট দিব। রাইট করার পর এই রাইট হবে, রাইট হয়ে গেল। রাইট হওয়ার পর আমাকে এখানে কমপ্লিটলি দেখাচ্ছে ওকে দেখানোর পর আমরা এটা ক্লোজ করে দিব। ওকে, ক্লোজ করার পর আমাদের এখানে সফটওয়্যারের যে কাজগুলো সেগুলো শেষ। ওকে শিক্ষার্থী বন্ধু, এখন আমরা সফটওয়্যার দেওয়া যখন শেষ, আমাদের হার্ডওয়্যার লাইন থেকে আমাদের প্রোগ্রামারটা খুলে ফেলতে হবে। আমরা প্রোগ্রামারটাকে কি করব, খুলে ফেলবো। খুলে আমরা এখানে দেখি দিস সাইডে। ওকে, এবার ল্যাপটপটিতে আমরা এই ডিসপ্লেটাকে লাগিয়ে দেখব। আমরা এখন অলরেডি এটাতে প্রোগ্রাম করেছি। প্রোগ্রাম করার পর আমরা এখন এখানে লাগাবো, এই ডিসপ্লেতে লাগাবো। ওকে, আমরা ডিসপ্লেতে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এখন আমরা ওপেন করব। শিক্ষার্থী বন্ধু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্রোগ্রাম করার পর আমার ডিসপ্লেটি কমপ্লিটলি ওকে। আমরা সম্পূর্ণভাবে আমরা ডিসপ্লেটা এবং কমপ্লিটলি চলতেছে, এবং আমাদের কোনো রকম ভিপ আসতেছে না। যে 8টা ভিপ দেয় সেটা এখন বুঝতে পারলেন যে 8 ভিপের কারণে আমাদের ডিসপ্লেতে এই জাতীয় প্রবলেম হয়ে থাকে, সাদা হয়ে থাকে। এবং ডিসপ্লে সাদা হওয়ার কারণে আমরা অনেকে ডিসপ্লে চেঞ্জ করি, নতুন ডিসপ্লে দিয়ে দিই, এবং আমাদের ল্যাপটপের ভিজিএতে হিট মারি, উল্টাপাল্টা কাজ করে। যেহেতু আমাদের কিবোর্ডে ডিসপ্লে দেখাচ্ছে না, তারপর ডিসপ্লে সাদা হয়ে থাকতেছে, তো অনেকে কি করে একদম সরাসরি মনে করে যে এটা আমাদের ভিজের থেকে প্রবলেম, এটা আমাদের যেহেতু ভিজের থেকে ডিসপ্লে দিচ্ছে না, ডিসপ্লে থেকে প্রবলেম না। তখন তারা কি করে উল্টাপাল্টা খুলে হিট দিয়ে একেবারে ল্যাপটপটাকে ডেড করে দেয়। তো শিক্ষার্থী বন্ধুরা কমপ্লিটলি আপনারা বুঝে বুঝে কাজ করলে কখনো এই ধরনের প্রবলেম পড়ার কথা না, আশা করি। আর আমরা চেষ্টা করি প্রপার ওয়ে আমরা শিখানোর। আসলে শিক্ষার্থী বন্ধু দেখেন, প্র্যাকটিক্যালটা আমি ইম্পর্টেন্ট মানি, কিন্তু প্র্যাকটিক্যাল 1-2 দিন বা 1 মাস বা 3 মাস দেখলে প্র্যাকটিক্যালের জন্য আর চিন্তা করতে হয় না। প্র্যাকটিক্যাল অনেস্টলি আপনি করে ফেলতে পারবেন, কারণ কোন জায়গা থেকে আইসি খুলতে হবে, কোন আইসিটা কি, এবং এটা উঠানো লাগানো একদম ইজি সাবজেক্ট। প্র্যাকটিক্যালটা বেশি ইম্পর্টেন্ট না, কারণ আপনার যখন এক্সপার্ট হয়ে যাবেন প্র্যাকটিক্যালি চিপ উঠাতে লাগাতে এবং চিপটা বসানো, আইসি উঠানো, এবং কমপ্লিটলি আপনাকে প্রত্যেকটা সেকশনের যে চিপগুলো কিভাবে লাগাতে হয়, কিভাবে মার্ক চিনতে হয়, মার্ক চিনে কিভাবে আইসি মাদারবোর্ডে লাগাতে হয়, সেটা আপনি যখন চিনে ফেলবেন আপনার প্র্যাকটিক্যাল ওকে। আপনার আর প্র্যাকটিক্যালের দরকার নেই, কিন্তু আপনাদের মাস্ট বি আপনাদেরকে জানতে হবে
কোন প্রবলেমের কারণে কোন জায়গায় হাত দিতে হবে, কোন প্রবলেমের কারণে কোন জায়গায় আমাকে কাজ করতে হবে। তো এটা তো আর প্র্যাকটিক্যাল দেখা দিবে না, এটা আপনার ব্রেনে বলে দিবে যে কোন প্রবলেমের কারণে আমার কোন জায়গায় কাজ করতে হবে। প্র্যাকটিক্যাল খোলা বাঁধা ফিটিং করাটাই আমরা মনে করি অনেকে, হ্যাঁ চোখের সামনে আমরা দেখতে পারলে মনে হয় যে আমাদের এই এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে, এই প্রবলেমগুলো। আর সবসময় যে এই ধরনের প্রবলেম আসবে তা কিন্তু না। আমি বারবার একটা জিনিস বলি, থিওরি হচ্ছে যে 100% মাথার ভিতরে রাখতে হবে, যে থিওরির কারণে আপনাকে সাহস, আপনাকে সামনের দিকে এবং খুব অনেস্টলি আপনি এই ল্যাপটপের উপরে কাজ করতে পারবেন। দেখেন একজন ভদ্রলোক সে খোলা বান্ধা খুব ভালো পারে এবং সে কমপ্লিটলি আইসি উঠানো লাগানো থেকে শুরু করে সম্পূর্ণরূপে ভালো পারে, কিন্তু তাকে যখন বলা হবে যে এই আমার ল্যাপটপটাকে ওকে করে দাও, তখন কি সে ওকে করতে পারবে? কারণ না। কেন ওকে করতে পারবে না? কারণ তার মেধার ভিতরে সেই যে জ্ঞানটা নেই যে কোন প্রবলেমের কারণে এবং তার ওই প্রবলেমটা আসলে কি ওই বেস মানে ওই সার্কিটের নির্দিষ্ট জায়গায় কিন্তু আছে কিনা প্রবলেমটা। কারণ প্রবলেম এক ধরনের প্রবলেম সব সময় যে আমাদেরকে একই সলিউশন দিবে তা কিন্তু না। আমাদেরকে বুঝতে হবে যে এই একই রকম প্রবলেম সব জায়গায় সেম হবে না। তো আমাদের মেধা খাটাতে হবে, থিওরিক্যালি দিয়ে আমাদের শিক্ষা দিয়ে মেধা খাটিয়ে আমাদেরকে ল্যাপটপ ওকে করতে হবে। ল্যাপটপ কিন্তু বেসিক্যালি কোনো মেকার বা কোনো ধরনের নর্মাল প্র্যাকটিক্যালি কাজ করে শোরুমের কোনো মেকার বা শোরুমের কোনো যেটাকে বলা হয় মিস্ত্রি, এরা কেউ তৈরি করে নাই। ল্যাপটপটা তৈরি করেছে বেসিক্যালি ইঞ্জিনিয়াররা, সায়েন্টিস্টরা, বিশেষ করে গবেষক যারা, তারা ল্যাপটপ তৈরি করেছে। তো তারা তো প্র্যাকটিক্যালি আসে নাই, তারা আসছে মেধা দিয়ে, তারা আসছে থিওরি দিয়ে, তারা আসছে বেসিক নলেজ দিয়ে, তারা আসছে শিক্ষা দিয়ে। তো এইগুলো আসার পর তারা কি করেছে, একটা ল্যাপটপ তৈরি করার আগে কিন্তু তারা প্র্যাকটিক্যাল দেখে না। একটা ল্যাপটপ তৈরি করার আগে তারা প্রথমে কি দেখে, এটা ড্রয়িংটা কিভাবে করলে কোন ফিউচারে নিয়ে গেলে এটা আরো উন্নত হবে। ড্রয়িংটা যখন ডেভেলপ হয়ে যায়, ড্রয়িংটা যখন কমপ্লিট হয়ে যায়, এরপরে কিন্তু আপনার এই বাস্তবায়নের জন্য হার্ডওয়্যারে হাত দেয়। তো শিক্ষার্থী বন্ধু, আগে প্রথম কিন্তু ওরা কি করে, স্কিমেটিক ডায়াগ্রাম রেডি করে, রেডি করার পরেই দেন আমাদের এই প্রত্যেকটা পার্টস নিয়ে তারা কি করে ডেভেলপ করে একসাথে ইনক্লুড করে মাদারবোর্ডে, তারপরে যায় হার্ডওয়্যার কমপ্লিট হয়। তো শিক্ষার্থী বন্ধু, আজ আমি এ পর্যন্ত। আরো ভালো ভালো আমরা থিওরিক্যালি, প্র্যাকটিক্যালি এবং এভাবে ট্রাবল শুট নিয়ে আসবো। আমাদের সাথেই থাকবেন। আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের ভিডিওকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলোকে শেয়ার করবেন। দেশ ও দেশের জন্য আমরা কাজটি করে থাকতেছি। তো দেশের ভাইরা যেন কখনো ভুল ধারণা নিয়ে না থাকে, যেন কমপ্লিটলি জ্ঞান নিয়ে যেন তারা সম্পূর্ণরূপে ল্যাপটপের কাজ করতে পারে, সেদিক থেকে হেল্প করার জন্য আমার ভিডিওগুলোকে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। 2018 শুভ নববর্ষে আবার জানাচ্ছি। এবং এটা 2018 আজকে 1 তারিখ, আর আমি এই 1 তারিখের উপলক্ষে করি আজকে একটা ভালো ভিডিও আমি দেওয়ার চেষ্টা করলাম। আমি মনে করি না আজ আমি যে ভিডিওটা দিয়েছি ইউটিউবের ভিতরে বাংলাদেশে কেউ আর এই ভিডিওটা দিয়েছে। তো শিক্ষার্থী বন্ধু, আমি আজকে একটা গোপন এবং খুব ডিপ লেভেলের একটি কাজ আপনাকে তুলে ধরলাম। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। কিং অফ ল্যাপটপ সলিউশনের পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার।